প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেলে আমরা টাইলসের কাজের সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। তো আজ একটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বিষয়টি হচ্ছে আপনার অনেকেই আছে টাইলসের কাজে ইন্টারভিউ দিয়ে বিদেশে যেতে চান। তো যারা আসলে টাইলসের কাজে ইন্টারভিউ দিয়ে বিদেশে যেতে চান, যে কোনো রাষ্ট্রেই, তো তারা এই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। আর টাইলসের কাজে কিভাবে আপনার ইন্টারভিউ নেয়, তো এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন, শুরুতে একটা কথা বলে নিই। যেহেতু এই ভিডিওটি আমরা বানাচ্ছি, তো অবশ্যই এইসব বিষয়ে আমাদের ধারণা থাকতে হবে। তো আমি যেহেতু টাইলসের কাজে ইন্টারভিউ দিয়েছি, তো আমার আশা করি পুরোপুরি ধারণাটা আছে। তো আমি যে টাইলসের কাজে ইন্টারভিউ দিয়েছি সেটা আসলে আপনার রোমানিয়া, এই টাইলসের কাজের ইন্টারভিউতে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো যারা নিয়ে আসলে ইন্টারভিউ নিয়েছে ডেলিগেটার, তারা খুবই হার্ড ইন্টারভিউ নিয়ে থাকে। তো আসলে একটা বিষয় আমি বলতে চাই এই ভিডিওতে। তো আমরা যেখানে ইন্টারভিউ দিতে গেছিলাম, অনেক মানুষই ইন্টারভিউ দিয়েছে। এরকম লোকও আছে আপনার 10 বছর 15 বছর যাবৎ টাইলসের কাজ করছে, তারাও ইন্টারভিউতে ফেল করে ফেলেছে। আসলে কিছু কিছু বিষয় আছে যারা আসলে ইন্টারভিউ দিতে যায়, অনেকেই নার্ভাস ফিল করে। আসলে যারা নার্ভাস ফিল করে তারাই আসলে ইন্টারভিউতে ফেল করে। আসলে আপনার অতি ফার্স্টে মাথা ঠান্ডা করে দেখতে হবে তারা আসলে কি চায়। তারা কি চায় যে টাইলসের কাজটা আসলে কিভাবে তারা দেখে যে ইন্টারভিউতে। তো সেটা আগে আগে বুঝতে হবে, তারপর আপনি ইন্টারভিউ দিতে হবে। তো যাই হোক, আমরা বলার চেষ্টা করি, যেহেতু আমি নিজেই এই কাজে ইন্টারভিউ দিয়েছি। তো আমারটা আমি বলার চেষ্টা করি তারা কি কি কাজের দেখে যে কি কি কাজ ঠিক আছে আর কি কাজে ভুল আছে। দেখুন, ভিডিওতে যে দেখতে পাচ্ছেন আপনারা, একটা ওয়াল, আপনার অ্যাঙ্গেল ওয়াল, এল সিস্টেম। তো তারা আসলে এই ওয়ালটার ভিতরেই আপনার টাইলসের ফিটিং আর আসলে দেখতে চায়। এক নাম্বার হচ্ছে আপনার টাইলসের যে আপনার এই ওয়ালটার ভিতরে আমরা যখন টাইলস ফিটিং করি, এক নাম্বার হচ্ছে আপনার মাটামটা দেখে তারা, উপরে আর নিচে মাটাম ঠিক আছে নাকি। 2 নাম্বার আপনার দেখে হচ্ছে যে আপনার টাইলসটা লেভেল ঠিক আছে নাকি। একটা লেভেল থাকে না উপরে, যে লেভেল, আর একটু ওয়ালে তো আপনার কলম শ্রেণী গাড়ার কোনো সিস্টেম নেই। সেটা আপনার স্পিড লেভেল আছে ওদের ওখানে। তো স্পিড লেভেলতে আপনি সেটা মেপে দেখবেন ঠিক আছে নাকি। 3 নাম্বার, যখন আপনারা টাইলসের কোনাটা বসাবেন, টাইলসটা বসাবেন, দুই টাইলসের যে মাঝে একটা থাকে আপনার গ্যাপ থাকে, আমরা ওই গ্যাপটা আসলে আপনার ঠিক থাকতে হবে। জয়েন্ট যেটাকে বলে, অনেক সময় দেখবেন জয়েন্ট একটু হাফ ডাউন হয়ে যায়। তো সেটা আসলে তারা অ্যালাউ করে না। তো আবার অনেক সময় আছে আপনার স্পেসার দিয়ে টাইলসে, তারা দেখে স্পেসার দিয়ে যখন টাইলসটা ফিটিং করি টাইলসটা ঠিক আছে নাকি। আরেকটা দেখে আপনার টাইলসের ভিতরে আউজ দেয় নাকি। আসলে আমরা এখানে ইন্টারভিউ দিয়েছি, সিমেন্ট বালু দিয়ে টাইলস ফিটিং করে আমাদের ইন্টারভিউ নিয়েছে। আসলে বাহিরের কাজে আমি শুনেছি আর এই মুখে করেছি যে আপনারা ঘুলু দিয়ে টাইলস লাগায়, আস্তর উপরে ঘুলু দিয়ে টাইলস লাগায়। তো আমরা যেহেতু এখানে ইন্টারভিউ দিয়েছি সিমেন্ট বালু দিয়েই। তো যাই হোক, ওখানে একটা বিষয় আপনার সময় যতক্ষণই লাগুক তাতে সমস্যা নেই। আপনি আস্তে আস্তে কাজ করার চেষ্টা করবেন যেন কাজটা সুন্দর হয়। আর মোটামুটি একটা ধারণা থাকতে হবে যে আসলে কাজটা টাইলসের কাজ আগে পরে করেছেন, এরকম একটা ধারণা থাকতে হবে। যদি ধারণা না থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। আর এখানে আমি যেখানে ইন্টারভিউ দিতে গেছি, ইন্টারভিউটা খুব হার্ড পড়েছে। তো ডেলিগেটার দুই ডেলিগেট আগে দেখে গেছে যে ঠিক আছে নাকি কাজ, ইন্টারভিউ নিয়েছে, সিলেক্ট করেছে আমাদের। দেখুন আপনার মোটামুটি এই 70-75 জন লোকের থেকে মাত্র 7-8 জন লোক ইন্টারভিউতে পাশ করেছে, আর বাকি লোকই
ইন্টারভিউতে ফেল করেছে। তো অনেকেই বলছে যে ভাই আমি 10 বছর ধরে কাজ করছি এই টাইলসের কাজ, আমার কখনো কাজ ভুল ভুল দেখাতে পারে না। আসলে আমরা কাজ করি ঠিক আছে, কিন্তু ওদের কাছে অনেক সময় আমরা নার্ভাসের কারণে এই ভুলের শিকার হতে হয়ে যাই। তো যাই হোক, আসলে আমি যেহেতু আমাদের একটা চ্যানেল আছে টাইলসের কাজের সম্বন্ধে আমরা ভিডিও ছাড়ি বাংলাদেশি কাজের, তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। যারা টাইলসের কাজের ইন্টারভিউ দিতে চাচ্ছে বিদেশে, তাদের কিছুটা উপকার হবে। তো যদি এই বিষয়ে আরও বেশি কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা বিষয় বলি, এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যারা আপনার নতুন টাইলসের কাজ শিখে আপনারা বিদেশে যেতে চায়, বুঝতে পারছে না যে কীভাবে ইন্টারভিউ দিব। হ্যাঁ, আর আমিও আসলে যেহেতু বাংলাদেশে আমি নিজেই কাজ করি, নিজেই কন্ট্রাক্টারি করি টাইলসের, আমিও বিদেশে যাওয়ার জন্য ইন্টারভিউটা দিয়েছি। তো ইনশাল্লাহ আপনার দোয়ায় ইন্টারভিউতে পাশ করেছি রোমানিয়া। তো দেখি আল্লাহ কি করে, তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই ভিডিওতে বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।